Assalamu alaikum students. How are you? In the previous class, we solved two items from sentence connectors, Dhaka Board and Kumilla Board 2019. In this class, we will solve three more board questions. Okay, without further ado, let's start. আমরা শুরু করব রাজশাহী বোর্ড 2019 দিয়ে। এটাও আমরা কুমিল্লা বোর্ড 2019 যেটা দেখেছিলাম প্রায় সেটার মতোই কাছাকাছি, খুব আনএমপ্লয়মেন্ট নিয়েই ছিল। সেটাও কি বলা হচ্ছে দেখো, আনএমপ্লয়মেন্ট ইজ আ গ্রেট প্রবলেম ইন আওয়ার কান্ট্রি। আমাদের দেশে বেকারত্ব অনেক বড় একটা সমস্যা। তারপর দ্বিতীয় সেন্টেন্সে কি বলা হচ্ছে, ড্যাশ ইট ইজ এ বার্নিং কোয়েশ্চেন অফ দ্য ডে। এটা অফ দ্য ডে মানে বর্তমান সময়ের, বার্নিং কোয়েশ্চেন জরুরি বিষয়, আলোচ্য বিষয়। তাহলে দুটো বাক্যকে আমরা কোন শব্দটা দ্বারা যুক্ত করলে ধারাবাহিকতা রক্ষা করা যায়? প্রথম বাক্য বলা হচ্ছে কি, বেকারত্ব বড় সমস্যা। সত্যি বলতে কি, এটা বর্তমান যুগের একটা বড় বা বর্তমান সময়ের একটা আলোচ্য বিষয়। সত্যি বলতে কি, ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি, যে কোনো একটা বলতে পারো। অ্যাকচুয়ালি বলি আমি এখানে, অ্যাকচুয়ালি। তারপরে বি, dash almost all the countries of the world suffer from the curse of unemployment problem. বর্তমান সময়ের কথা বলা হচ্ছে। বর্তমানে পৃথিবীর প্রায় সবগুলো দেশ, almost all the countries of the world suffer from, ভুগছে, the curse of unemployment problem, বেকারত্বের অভিশাপে ভুগছে। তাহলে এখানে বর্তমানের জন্য আমরা কি বলতে পারি, nowadays কিংবা presently, at present। ওকে, তারপরে সি, ড্যাশ বাংলাদেশ ইজ দ্য ওয়ার্স্ট সাফারার অফ দিস প্রবলেম। প্রথম বাক্যে বলো, বি নাম্বারের গ্যাপের বাক্যটাতে বলা হচ্ছে পৃথিবীর সব দেশই এই সমস্যায় ভুগছে। তারপরেই বলা হচ্ছে বাংলাদেশ সবচেয়ে বেশি সাফারার, ওয়ার্স্ট সাফারার অফ দিস সো কল্ড প্রবলেম, এই তথাকথিত সমস্যা। তাহলে এখানে কিন্তু দ্বারা আমরা যুক্ত করব, সব দেশে এই সমস্যা আছে কিন্তু বাংলাদেশ সবচেয়ে বেশি আছে। তাহলে কি বলা যাবে, বাট বলতে পারি আমরা। Dash nowhere in the world this problem is so acute as in our country. আবার আমরা অ্যাকচুয়ালি বা ইনফ্যাক্ট বলতে পারি। ইনফ্যাক্ট আগে বলিনি, এখন বলতে পারবো আমরা চাইবো রিপিট যেন না হয়। অ্যাকচুয়ালি আগে ব্যবহার করা হয়েছে, আমরা অ্যাকচুয়ালি এবং ইনফ্যাক্ট এগুলো সিনোনিমাস। একটাতে অ্যাকচুয়ালি দিলে অন্য জায়গাতে ইনফ্যাক্ট দিব, এভাবে করে আমরা আগানোর চেষ্টা করব। একই ওয়ার্ড রিপিট না করতে পারলে ভালো, একই কানেক্টর রিপিট না করতে পারলেই ভালো হয়। ইনফ্যাক্ট nowhere in the world this problem is so acute as in our country. acute অর্থ হচ্ছে তীব্র। সত্যি বলতে কি, পৃথিবীর কোথাও এই সমস্যাটা বাংলাদেশের মতো বা আমাদের দেশের মতো তীব্র নয়। এরপরে হচ্ছে ই নাম্বার, ড্যাশ there are many reasons behind it। কি বলা যাবে এখানে? এই ক্ষেত্রে কিন্তু ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি মিলে, তবে আমরা যেহেতু দুটো আগে ব্যবহার করেছি, অন্য কিছু বলার চেষ্টা করি। আমরা বলতে পারো টু সে দ্য ট্রুথ, ট্রুলি স্পিকিং, এগুলো কোনটা আমরা এখানে বলতে পারি, তাই না? আচ্ছা, আমি সেটাই বলি। ট্রুলি স্পিকিং, there are many reasons behind it, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। এফ নাম্বার, এবার আমরা কারণগুলো বলবো। কারণগুলো আমরা ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এভাবে বলতে পারি। প্রথম কারণের জন্য আমরা বলবো ফার্স্টলি, প্রথমত আমাদের দেশ, our country is industrially backward. ফার্স্টলি, প্রথমত আমাদের দেশ শিল্পের দিক থেকে পিছিয়ে আছে। দ্বিতীয়ত, our system of education fails to give students an independent start of life. আমাদের শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদেরকে একটা স্বাধীন জীবন শুরু করতে বাধা দেয় বা ব্যর্থতা, পারে না, স্টুডেন্টরা পারে না নিজেদের মতো একটা জীবন শুরু করতে। ঠিক আছে, তাহলে আমরা এখানে বলবো সেকেন্ডলি। তারপরে এরপর কোনো কারণ আছে, ড্যাশ ইট হ্যাজ লিটল প্রভিশন ফর ভোকেশনাল ট্রেনিং, এটা তৃতীয় কারণ।
দ্বিতীয়ত কি বলা হচ্ছে, ইট হ্যাজ লিটল প্রভিশন, মানে তেমন কোনো ব্যবস্থা নেই, সামান্য ব্যবস্থা আছে ফর ভোকেশনাল ট্রেনিং, কারিগরি শিক্ষার বা কর্মমুখী শিক্ষার। তারপরে আমরা সব এখন দেখছি বেকারত্বের কারণগুলো। ড্যাশ আওয়ার স্টুডেন্টস অ্যান্ড ইউথ হ্যাভ এ ফলস সেন্স অফ ডিগনিটি, এটা আমাদের সর্বশেষ কারণ, আমরা এখানে বলতে পারি ফাইনালি। সবশেষে কারণটা হচ্ছে আমাদের শিক্ষার্থীরা এবং তরুণেরা হ্যাভ ফলস সেন্স অফ ডিগনিটি, তাদের মর্যাদার একটা ভ্রান্ত ধারণা তাদের মধ্যে আছে, ফলে তারা মনে করে শুধুমাত্র চাকরি করলেই তাদের ডিগনিটি থাকবে, উন্নতায় থাকবে না। এই জন্যে এটা একটা কারণ যে তাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে চাকরির মধ্যে সকল মর্যাদা বা সম্মান। যে নাম্বার, ড্যাশ দে রান আফটার জবস ব্লাইন্ডলি, এই জন্যে যেহেতু তারা মনে করে সকল ডিগ্রিটি চাকরির পেছনে, সুতরাং তারা চাকরির পেছনে অন্ধভাবে ছোটে। সুতরাং অর্থে আমরা কি বলতে পারি, দেয়ারফোর, সো, হেন্স, এগুলো বলা যায়, তাই না? দেয়ারফোর অথবা আমি বললাম হেন্স, হেন্স অর্থ সুতরাং, অতএব। ঠিক আছে, আচ্ছা চলো আমরা পরের আইটেমটাতে যাই। রাজশাহী বোর্ড 2019, এই টেক্সটটাতে শিক্ষার সাথে আলোর তুলনা করা হয়েছে, অন্ধকারের সাথে অজ্ঞতার তুলনা করা হয়েছে। দেখো কি বলা হচ্ছে, উই ক্যানট ওয়াক অন এ রোড ইন ডার্কনেস উইদাউট লাইট, আমরা কোনো রাস্তায় অন্ধকারে আলো ছাড়া হাঁটতে পারি না। এরপরে ড্যাশ উই ক্যানট স্টেপ ফরওয়ার্ড ইন আওয়ার লাইফ উইদাউট এডুকেশন, একইভাবে আমরা জীবনের সামনে এগোতে পারি না শিক্ষা ছাড়া, একইভাবে। তাহলে কি বলা যাবে, ইন দ্য সেম ওয়ে। ওকে, বি, ড্যাশ থ্রুআউট দ্য এজেস এডুকেশন হ্যাজ অলওয়েজ been compared to light and dash ignorance has been compared to darkness, এই জন্যে, এই কারণে throughout the ages, অনেক সময় যাবত, এডুকেশন হ্যাজ অলওয়েজ বিন কম্পেয়ার টু লাইট, শিক্ষাকে তুলনা করা হয়েছে আলোর সাথে, এবং অপর দিকে, বিপরীত দিকে, ইগনোরেন্স হ্যাজ বিন কম্পেয়ার টু ডার্কনেস। তাহলে আমরা প্রথম বলছি এই কারণে, এই জন্যে, ফর দিস রিজন, for this reason throughout the ages education has always been compared to light and, অপর দিকে অজ্ঞতাকে তুলনা করা হয়েছে অন্ধকারের সাথে, অপর দিকে অর্থে আমরা বলতে পারি on the other hand, on the contrary। ঠিক আছে, যে কোনো একটা বললে চলবে। তো একটু পর আমরা দেখবো অন্য একটা গ্যাপে আমরা on the other hand বা on the contrary বসানোর প্রয়োজন হবে, এই জন্য একটা বসাচ্ছি এখানে। ignorance has always been compared to darkness, D number, dash the light of education enlightens us, তাহলে আমরা আগের বাক্যে গিয়ে দেখলাম শিক্ষাকে তুলনা করা হয়েছে আলোর সাথে, অজ্ঞতাকে তুলনা করা হয়েছে অন্ধকারের সাথে, এভাবে শিক্ষা আমাদেরকে, শিক্ষার আলো আমাদেরকে আলোকিত করে, এভাবে ইংরেজি হচ্ছে does, does the light of education enlightens us, E, dash it broadens our mind and widens our outlook। তো দেখো শিক্ষার উপকারিতা গুলো বলা হচ্ছে, আগের বাক্যে একটা উপকারিতা বলা হয়েছে, এখন পরে অ্যাড করা হয়েছে তার সাথে। আমরা অ্যাডিশনের কিছু কানেক্টর দেখেছিলাম, আমরা সেখান থেকে বলতে পারি অ্যাগেন, অলসো এগুলো বলা যাবে, বিসাইডস বলা যাবে, মোরওভার বলা যাবে। আমরা এক্ষেত্রে অ্যাগেন বললাম, অ্যাগেন it broadens our mind and widens our outlook। F number, কমা দিয়ে নেই, F, dash this education which helps us to become a good citizen, সত্যি বলতে কি এটা হচ্ছে শিক্ষা যা আমাদেরকে একজন ভালো নাগরিক হতে সাহায্য করে। ইনফ্যাক্ট বলতে পারো, অথবা আগের বাক্যের সাথে শিক্ষার উপকারিতাগুলোর সাথে অ্যাড করার জন্য তুমি ওখান থেকেও কিছু বলতে পারো। আমি এখানে বলতে পারি মোরওভার, অ্যাগেন, অলসো, অ্যাগেন তো বলা হয়েছে, অলসো বলতে পারি, ইন অ্যাডিশন বলতে পারি,
ইন অ্যাডিশনটাই যুক্ত করি এক্ষেত্রে। In addition, it is education which helps us to become a good citizen. G. Dash education creates good citizens and ensures the smooth development of a country. ঠিক আছে, তাহলে আবারও শিক্ষার উপকারিতাগুলো বলা হচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে কি বলা যায়? আমরা ওই এডিশনের তালিকা থেকে একটা যুক্ত করতে পারি। আমরা এখানে বলতে পারি অলসো, বলি এবার অলসো education creates good citizen, শিক্ষা ভালো নাগরিক তৈরি করে, and ensures এবং নিশ্চিত করে the development of a country, smooth development of a country, একটা দেশের খুব স্মুথ ডেভেলপমেন্ট, মসৃণ উন্নয়ন, মানে কি উন্নয়নটা কোনো জায়গায় বাধা প্রাপ্ত হয় না। 8. The ignorance stand on the way of development. কিন্তু আমরা এবার একটু ভিন্ন দিকে যাচ্ছি। কিন্তু ignorance stand, অজ্ঞতা বাধা দেয়, on the way of development of an individual, একজন ব্যক্তির চলার পথে বাধা দেয়। আমরা এতক্ষণ ধরে যা বলছিলাম বিপরীত কথা বলছি না, তাহলে বলতে পারি on the other hand বা on the contrary। আগে on the other hand বলা, contrary বলা হয়েছে, এই ক্ষেত্রে on the other hand বলি, ঠিক আছে? on the other hand, ignorance stand on the way of development of an individual, একজন ব্যক্তির উন্নয়নের পথে বাধা তৈরি করে। তারপর I, dash ignorance has a detrimental effect on the overall development of a nation. ওকে, আমরা এবার অজ্ঞতার বা অন্ধকারের নেতিবাচক দিকগুলো একে একে বলছি, সুতরাং এখানে আমরা অ্যাডিশনের তালিকাটুকু ইউজ করব। আমরা বলতে পারবো এখানে তাহলে কি বিসাইডস বলতে পারি, এখানে ইনফ্যাক্ট বলা যায়, ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি বলা যায়। আচ্ছা, আমি ওইটাই ইউজ করি, ইনফ্যাক্ট, অথবা আমরা ওই অ্যাডিশন থেকে বলতে পারি বিসাইডস। একই গ্যাপে অনেকগুলো আনসার হতে পারে সেন্টেন্স কানেক্টরে, একটা কারো কারোর জন্য এটা একটা আশীর্বাদ, কারো কারোর জন্য এটা অভিশাপ। আচ্ছা, তারপরে যে dash we should come forward to educate every single person in the country, সুতরাং আমাদেরকে এগিয়ে আসতে হবে প্রত্যেক ব্যক্তিকে শিক্ষিত করার জন্য, and thereby এবং এভাবে ensure the development of a country, দেশের উন্নয়ন নিশ্চিত করতে হবে। তাহলে সুতরাং বলতে পারবো কি therefore অথবা hence দিয়ে, ঠিক আছে? আমাদের এই আইটেমটাও হলো, আমরা পরবর্তী আরেকটা আইটেম করব আজকে, এটা হচ্ছে যশোর 2019। ওকে, চলো শুরু করি। Honesty is a noble virtue, সততা একটা মহান গুণ। The man dash possesses these uncommon quality is the happiest man in the world, যেই ব্যক্তি এই কোয়ালিটিটা, এই আনকমন কোয়ালিটিটা ধারণ করে, সে পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি। তাহলে এক্ষেত্রে আমরা একটা লিঙ্কিং ওয়ার্ড দিব, কানেক্ট করব একটা কনজাংশন দিয়ে, when দেয়া যেতে পারে এক্ষেত্রে, when না, who হবে, who। The man who possesses these uncommon quality is the happiest man in the world। আমরা এই টেক্সটে দেখব বেশ কিছু লিঙ্কিং ওয়ার্ড ব্যবহার করতে হচ্ছে আমাদেরকে। কানেক্টেড সেন্টেন্স কানেক্টেডের চাইতে লিঙ্কিং ওয়ার্ড বেশি দরকার হবে, দ্যাট মিন্স কনজাংশন বেশি লাগবে। ট্রুলি স্পিকিং, দেখো ওরা এখানে কিন্তু একটা সেন্টেন্স কানেক্টর ব্যবহার করে ফেলেছে, নিজেরাই করেছে। ট্রুলি স্পিকিং, এ ম্যান শুড হ্যাভ ট্রাস্টওয়ার্দিনেস, একজন ব্যক্তির বিশ্বস্ততা থাকতে হবে। ড্যাশ নোবডি বিলিভস এ লায়ার, কারণ কেউই মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। কারণ, তাহলে কি বলা যাবে? বিকজ, অথবা তুমি যেহেতু অর্থে বলতে পারো অ্যাজ বা সিন্স, বিকজ অথবা অ্যাজ দিচ্ছি আমি। A man should have trustworthiness because nobody believes a liar, অথবা a man should have trustworthiness as nobody believes a liar. A liar may prosper for the time being, একজন মিথ্যাবাদী হয়তো কিছু সময়ের জন্য প্রসপার, উন্নতি লাভ করে। ড্যাশ আলটিমেটলি হি গোজ টু ডগস, কিন্তু চূড়ান্ত পরিণতিতে হি গোজ টু দ্য ডগস, মানে সে গোল্লায় যায়। কিন্তু, তাহলে কি বলা যাবে? বাট বলতে পারি আমরা, but ultimately he goes to the dogs. D. Dash we should be honest in our life,
সুতরাং আমরা আমাদের জীবনে সৎ হতে হবে, অতএব বা সুতরাং। দেয়ারফর বলতে পারো, সো বলতে পারো। ওকে, ইট ইজ বিলিভড দ্যাট, বিশ্বাস করা হয় যে অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি, সততা সর্বোৎকৃষ্ট পন্থা, ড্যাশ ডিসঅনেস্টি ইজ দ্য সাইন অফ ডাউনফল, এবং অসততা পতনের লক্ষণ। এবং বলছি আমরা এখানে দুটো, এটা একটা কম্পাউন্ড সেন্টেন্স, ঠিক আছে। এন্ড এফ নাম্বার, ড্যাশ ডিসঅনেস্ট পিপল আর কার্সড, সত্যি বলতে কি অসৎ ব্যক্তিরা অভিশপ্ত। সত্যি বলতে কি ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি বলা যেতে পারে। ওকে, চাইল্ডহুড ইজ দ্য বেস্ট টাইম, ড্যাশ চিলড্রেন শুড বি টট অনেস্টি, শৈশব হচ্ছে সবচেয়ে ভালো সময় যখন শিশুদেরকে সততা শিক্ষা দিতে হবে। যখন, তাহলে কি বলা যাবে? when বলা যাবে, তাই না? when. It is seen that, দেখা যায় যে children follow their parents, বাচ্চারা শিশুরা তাদের বাবা মাকে অনুসরণ করে। ড্যাশ প্যারেন্টস শুড বি অনেস্ট, এই জন্যে বাবা মাকে সৎ হতে হবে। দ্যাটস ওয়াই বলতে পারি, তাই না? দ্যাটস ওয়াই বা দ্যাট ইজ ওয়াই পুরোটুকু বলতে পারো। ড্যাশ they should be allowed to mix with those friends who are really honest, একই সাথে বাবা মাকে তো সৎ হতে হবে, একই সময়ে একই সাথে বাচ্চাদেরকে মিশতে দিতে হবে। they should be allowed at the same time, at the same time they should be allowed, তাদেরকে অ্যালাউ করতে হবে to mix with those friends, ওই সকল বন্ধুদের সাথে মিশতে দিতে হবে who are really honest, যারা সত্যিই সৎ। ড্যাশ they may build up their character, যাতে করে, কেন মিশতে দিতে হবে? যাতে করে, so that, যাতে করে they may build up their character, তারা তাদের চরিত্র গঠন করতে পারে যেন। ঠিক আছে, ওকে, আমরা 3টা আইটেম করেছি আজকে এতটুকুই থাকবে। পরবর্তী ক্লাসে আমরা আরো কিছু আইটেম করব ইনশাআল্লাহ। টিল দেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।